গ্রামের নাম ছিল সবং। ছোট্ট, শান্ত, সবুজে ঘেরা এক গ্রাম। শীতের কুয়াশা ধীরে ধীরে সরে যাচ্ছে, আর মাঠের ধারে পলাশ গাছগুলো লাল আগুনের মতো জ্বলে উঠেছে। শিমুল ফুলের লাল রঙে চারিদিক যেন রাঙা হয়ে উঠেছে। বসন্ত এসেছে। সুমন প্রতিদিন ভোরে গ্রামের পথ ধরে হাঁটতে যেত, কিন্তু আজকের সকালটা যেন অন্যরকম। বাতাসে এক অদ্ভুত মিষ্টি গন্ধ, পলাশ আর শিমুলের। চারিদিকে নতুন পাতার সবুজ আর লাল ফুলের মায়াবী ছোঁয়া। ঠিক সেই সময় সে দেখতে পেল পলাশ গাছের নিচে দাঁড়িয়ে আছে মেঘনা। হালকা হলুদ শাড়ি, চুলে একটা লাল পলাশ ফুল। সূর্যের নরম আলো তার মুখে পড়ে তাকে আরো উজ্জ্বল করে তুলেছে। সুমন থমকে গেল। মেঘনা হেসে বলল, কি দেখছো এত? সুমন একটু লজ্জা পেয়ে বলল, বসন্তকে। মেঘনা মৃদু হেসে বলল, বসন্ত তো চারিদিকে। সুমন মাথা নেড়ে বলল, না, বসন্ত আজ তোমার মধ্যে। হালকা বাতাস বয়ে গেল। পলাশ আর শিমুলের লাল পাপড়ি তাদের মাথার উপর ঝরে পড়তে লাগলো। চারিদিকে শুধু ফুলের রং আর নতুন দিনের আশার আলো। মেঘনা আস্তে করে বলল, জানো সুমন, বসন্ত শুধু ফুল ফোটার ঋতু নয়, এটা নতুন শুরু করার সময়। সুমন তার দিকে তাকিয়ে বলল, তাহলে আজ থেকে আমাদেরও নতুন শুরু হোক। মেঘনা চোখ নামিয়ে মৃদু হাসল। সে হাসির মধ্যেই ছিল সম্মতি, ছিল লাজুক ভালোবাসা। সেদিন বসন্ত শুধু গাছে গাছে নয়, দুটি হৃদয়েও ফুল ফুটিয়েছিল। বসন্ত মানেই নতুন স্বপ্ন, নতুন ভালোবাসা, আর হৃদয়ের গোপন ফুল ফোটার গল্প।